Hey everyone, so that was my first metro ride. ফার্স্টেই হচ্ছে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কালেক্ট করে নিয়ে থার্ড ফ্লোরে চলে যাই। মেট্রোর জন্য ওয়েট করছিলাম। হিয়ার ইজ মাই ফ্রেন্ড, শি ডোন্ট ওয়ান্ট টু কাম, সো ওকে ক্যামেরায় দেখাচ্ছি না। এরপর ট্রেনের জন্য ওয়েট করছিলাম। ওদের ট্রেনগুলো খুবই ফাস্ট আসে, একটার পর একটা, যার জন্য বেশিক্ষণ ওয়েট করতে হয় না। কিছুক্ষণ ওয়েট করার মধ্যেই আমাদের ট্রেনটা চলে আসে। এরপর খুব এক্সাইটেড হয়ে ট্রেনে ওঠার জন্য ওয়েট করছিলাম। ইউজুয়ালি ট্রেনে যে একটা টেম্পো থাকে, মেট্রো অ্যাজ ইলেকট্রিক ট্রেন, সো মেট্রোতে ওই ধরনের কোনো টেম্পো থাকে না, খুবই স্মুথ চলে আর খুবই ভালো লাগে ভিতরে। সো এরপরে হচ্ছে আমরা ট্রেনে চড়ে উত্তরা চলে যাই। সেখানে স্টেশন থেকে হচ্ছে আমি ভিউটা ক্যাপচার করি। ওই দিন ওয়েদার খুবই গরম ছিল, বাট আকাশ খুবই ক্লিয়ার ছিল। এরপর দিয়াবাড়ির ওই দিকটাতে যেয়ে নেচারে বসে কিছুক্ষণ এনজয় করে তারপরে আবার ট্রেনে চড়ে আবার আমাদের গন্তব্যে চলে আসি।